ওদের ফোরকাস্ট বলছে যে আজকে প্রায় 16 থেকে 22 ইঞ্চি হবে। কালকে রাতের থেকে শুরু হয়েছে, এখনো হচ্ছেই। দেখেন বাতাসে কিরকম ছাদের থেকে স্নোগুলো উড়ে যাচ্ছে। অলরেডি জমে গেছে অনেক। আজকে ফোরকাস্ট হচ্ছে গিয়ে সারাদিন এরকম স্নো হবে কালকে সকাল পর্যন্ত। যে অবস্থা সামনে সব সাদা, কোনটা যে রাস্তা কোনটা যে কি, গাড়ির কি অবস্থা। গাড়িগুলোর উপরে সব স্নো জমে সাদা। ক্লোজ আপ দিয়ে একটু দেখি, এখানে যে রাস্তা একটু ক্লিন করে গেছে, একটু বোঝা যাচ্ছে যে এখানে স্নো কমানো। দেখি একটু বাসার সামনে যাই। ওরে আল্লাহ রে। এই যে আমার গার্বেজ ক্যানগুলোর উপরে দেখেন, এখানেই বোঝা যায় কি পরিমাণ স্নো হয়েছে। আমার তো হিসাবে মনে হচ্ছে অলরেডি 6 ইঞ্চির উপরে 7-8 ইঞ্চি হয়ে গেছে। ওদের ফোরকাস্ট বলছে যে আজকে প্রায় 16 থেকে 22 ইঞ্চি হবে। লেটস সি কি অবস্থা দাঁড়ায়। আপনাদেরকে একটা মজার জিনিস দেখাবো এখন। আজকে তো স্নো হয়েছে দেখলেন, ভয়াবহ স্নো। কালকে রাত থেকে শুরু হয়েছে সেই স্নো, আজকে সারা দিন হয়ে কত ইঞ্চি হবে, প্রায় আমার মনে হয় 24 ইঞ্চি মিনিমাম ক্লিন করলাম। গভর্নমেন্ট রুলের কারণে আমাদেরকে আমাদের ড্রাইভওয়ে আর সাইড ওয়াকগুলো ক্লিন করতে হয়। তো একটু আগে সব ক্লিন করে চলে আসছি, একটু আগে না আসলে প্রায় ঘন্টা 2 আগে সব ক্লিন করলাম। তখন বেশ কষ্টকর, আমার নেইবার একটু হেল্প করলো, তো আমার শাবল দিয়ে আমি করলাম, ওরা একটু করলো, মেশিন দিল, আমার নেইবার হেল্প করলো, সেটা দিয়ে করে মোটামুটি সারা গেল। তো স্নো এখনো হচ্ছে, শেষ হয় নাই কিন্তু। এখন বাজে রাত 9:30। দেখাই ঘড়িটা আমার পিছনে, রাত বাজে 9:30। এই 9:30টার সময় বাইরে স্নোতে তো সাদা, এটা খুব দেখার মতো একটা দৃশ্য। এই সময়ে যেটা হয় একদম চারদিকে আলো হয়ে থাকে, কেউ বলবে না যে এখন রাত 9:30। অন্যান্য সময়ে এই সময়টাতে, অন্যান্য দিন রেগুলার দিনে অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার, কিছুই দেখা যায় না আশপাশে। বিকজ আমরা যেখানে থাকি একটু সাবার্ব বলে এটাকে, যে একটু একদম শহরের বাইরে, শহরতলি যেটা, তো ওগুলোতে যেটা হয় একটু অন্ধকার হয়ে যায়, লাইট টাইট কম মনে হয় অনেকের কাছে। আজকে বাইরে যদি তাকাই, আমি দেখাচ্ছি আপনাদেরকে এক্ষুনি, দেখলে একটু অবাক হয়ে যাবেন। দেখে মনে হবে যে একদম সন্ধ্যার সময়, মানে দিন থেকে মাত্র সন্ধ্যা হচ্ছে এরকম একটা সময় মনে হবে, অথবা মনে হবে সকালবেলা হয়ে গেছে এরকম। চলো নাকি একটু দেখাই আমি। দেখেন বাইরে, কেউ বলবে এখন রাত্রে 9:30, ঘুটঘুটে অন্ধকার, এই সময় আমরা সব শোয়ার প্রস্তুতি নিই। এখনো কিন্তু স্নো হচ্ছে। আমার বাসার সামনের সাইডটা দেখাই, গাড়িগুলো সব ঢাকা, আর ওই যে দেখেন কত আলো, আকাশও দেখতেছেন সাদা পুরা। এই জায়গাগুলো কিন্তু দেখাই যায় না কখনো, এগুলাও এখন পুরা সাদা, মনে হচ্ছে যেন সন্ধ্যা। বিশ্বাস হয়, এখানে পুরা মনে হচ্ছে একদম স্নোর একটা নদী হয়ে গেছে, প্রায় 2-2.5 ফিট উঁচু একটা নদী, সাদা একটা স্নো দিয়ে পুরো ভরা। আসলে যখন ক্লিন করছিলাম তখন ঠান্ডার মধ্যে আসলে আর
শুটিং করা যায়নি, কালকে ট্রাই করব। কালকে যখন বেরোবো তখন আমি দেখবো যে আমাদের সাইড ওয়াকটা অলমোস্ট আমার কোমরের পর্যন্ত চলে আসছিল। আমি বাসার সামনের সাইডটায় চলে আসছি। এটা আমার সামনের পোর্চে, বললাম না যে অনেক কালো, কেউ বলবে যে এটা সন্ধ্যা, চারদিকে দেখেন কীরকম লাইট হয়ে আছে। এটা হচ্ছে আমার সামনের ফ্রন্ট পোর্চে। এই যে আমার শাবল দুইটা, এগুলো দিয়ে ক্লিন করলাম। 3 ঘন্টা আগে ক্লিন করছি, এখন আবার মনে হচ্ছে আধা ইঞ্চি 1 ইঞ্চি হয়ে গেছে। মাত্র পিস্তা খেলাম এটার মধ্যে, একদম লুজ স্নো। তো ক্যামেরায় বোঝা যাচ্ছে নাকি জানি না, এখান থেকে কিন্তু স্নোর বাতাস উড়ে আসতেছে। ওরে বাবা কি ঠান্ডা! দেখেন গাড়ির অবস্থা, এটা একটু তাও ঢেকে একটু সাইড দিয়ে আমি সরাইছিলাম, পুরাটা এখনো ঢাকা করে সবার গাড়ি। আর এই যে দেখেন এখানে আমি, আমাদের সিঁড়িগুলো তো এখন এখানে স্টেপ কিন্তু এখনো হয়ে আছে, আর এই যে স্নোগুলা সরাই পাহাড় হয়ে আছে জাস্ট এখানে। বের করার রাস্তাটা একটু ক্লিন করছি। দেখতে খুব সুন্দর, কিন্তু ক্লিন করাটা খুব কষ্ট। এখন একজন দেখতেছি ক্লিন করতেছে। এর মধ্যেও ক্রিসমাস ট্রি লাইট এখনো জ্বলতেছে, ভালোই লাগে। এই যে গাড়িগুলা দিয়ে দেখাচ্ছি, গাড়িটা দিয়ে এই যে এইসব গাড়িতে ক্লিন করে, রাস্তাগুলো ক্লিন করতে থাকে কন্টিনিউয়াস সিটি থেকে। অনেক ঠান্ডা, ভিতরে যাই। বুঝছেন তো ঠান্ডার অবস্থা, এই অবস্থায় বেশিক্ষণ থাকা যায় না বাইরে। তো চলে আসছি ঘরের ভিতরে। তো এখন একটু শরীরটা গরম করি, কিছু খাইতে হবে। একটু কফি টফি খেয়ে আগে শরীরটা গরম করি। রাতে 9:30 বাজে ডিনার করে তারপরে কালকের জন্য ওয়েট করি। কালকে সারাদিন স্নো হবে, তো এই স্নোটা কালকে বিকাল দিকে তো শেষ হবে, তখন আবার ক্লিন করতে নামতে হবে। কত বিকালের আগে একটু কমে আসলেই সবাই শুরু করবে। তো কালকে আবার একটু দেখা হবে আপনাদের সাথে। আপাতত এই পর্যন্ত থাক আজকের জন্য, কালকে দেখা হচ্ছে। গুড মর্নিং। বাংলাদেশে বলে না ঈদের প্রথম দিন, ঈদের দ্বিতীয় দিন। আমাদের এখানে স্নো শুরু হয়েছে পরশু রাতে, সেই হিসেবে কালকে ছিল ঈদের প্রথম দিন, মানে স্নোর প্রথম দিন, আর আজকে স্নোর সেকেন্ড দিন। তো স্নোর দ্বিতীয় দিনে আপনাদেরকে স্বাগতম। এখন বাজে সকাল 8:30। সকালে উঠে একটু মুখ টুক ধুয়ে রেডি হয়ে কফি নিয়ে বসবো, তার আগে ভাবলাম যে আপনাদের একটু দেখাই দিই। ভাগ্য ভালো যে আজকে স্নো হওয়ার সারাদিন ফোরকাস্ট যদিও আছে, কিন্তু এখন স্নোটা হচ্ছে না। বাইরে এখনো সাদা, কিন্তু স্নোটা থেমে গেছে, যেটা আমার জন্য ভালো। মানে খুব বেশি স্নো জমা হবে না। কেউ একজন স্নো ক্লিন করতেছে ওখানে এখনো। মানে কালকে আসলে সবাই স্নো ক্লিন করে শেষ করতে পারেনি, হাফ ডান করে রেখে দিছে। তো হাফ ডান করে রাখাতে যেটা হয়েছে, আজকে আবার নামতে হবে সবাইকে। আপনাদেরকে সামনেটা আবার একটু দেখাই সকালবেলা, আমি নিজেও দেখি কি অবস্থা, দেখি বাইরের। দেখি কতটুকু জমে আছে এখানে। এক আঙ্গুল স্নো এখনো এই জায়গায় জমছে, তাহলে ওখানে কত জমছে? চাকা থেকে আন্দাজ করা যায় এখন 5-6 ইঞ্চি বা 4-5 ইঞ্চির মতো স্নো আছে মনে হচ্ছে। চিন্তা করতেছি এটা কি এখন শুরু করলে ভালো হবে না একটু পরে করবো, একটু জমলে, কারণ স্নো একটু হচ্ছে এখন, ফোরকাস্টে আছে এখনো সারাদিন একটু একটু করে স্নো হবে। উঠে স্নো ক্লিন করতে ইচ্ছা করে নাকি বলেন? শাবেলরা 2 শাবেল আমার আছে এখানে। ভালো থাকা তোমরা, আসতেছি একটু পরেই।
মোটামুটি রেডি হয়ে গেছি, এখন বাজে 11:30। তো এখন একটু ট্রাই করব, স্নো থেমে গেছে বাইরে, তো এখন একটু স্নোটা ক্লিন করব, করে রাস্তায় থেকে একটু সরায় গাড়িগুলা ক্লিন করতে হবে, রাস্তাটা ক্লিন করতে হবে, সামনে পোর্চ ক্লিন করতে হবে, অনেকগুলা কাজ। তো যাই আস্তে আস্তে শুরু করি। It's cold. আগে এসে আমি ক্লিন করে নিই। Yeah, that's what I'm not going to do. Mom, see, the only time I see in this much snow is once in my dream. Yeah. একজনের গাড়ি সম্পূর্ণ কাভার হয়েছে। আর এই যে আমাদের গাড়ি ফুললি কাভার্ড। অ্যাটলিস্ট 1 সপ্তাহের উপরে লাগবে এই স্নোটা মেল্ট হয়ে। কতটুকু হয়েছে দেখাও তো। 2 feet, ও মাই গড, 2 feet, 2 feet, 24 inches, কিন্তু এই পাইলগুলো 3 ফিটের মতো হবে। ট্রেঞ্চ করে না, ওরকম ট্রেঞ্চ হয়ে আছে। আর আমাদের গাড়ি এইভাবে ট্র্যাপড হয়ে গেছে। গাড়ি আমরা কিভাবে বের করলাম। ওরে আল্লাহ, মাত্র বাইরে থেকে আসলাম, কয় ঘন্টা কাজ করলাম হিসাব করি, 12টা থেকে 2টা, প্রায় 2 ঘন্টা। 2 ঘন্টা স্নো ক্লিন করলাম, তাও একা করি নাই, আমার সাথে আমার নেইবার কাজ করছে, কারণ আমাদের শেয়ার ড্রাইভওয়ে। পাক্কা 2 ঘন্টা কাজ করে সব ক্লিন করে গাড়ি ক্লিন করে আসলাম, লবণ ছিটাই দিয়ে আসলাম, যাতে একটু যেগুলো আছে সেগুলা গলে যাবে। ওফ, জানের উপর দিয়ে গেছে বলতে গেলে। এত যে স্নো হবে এটা আসলে বুঝছিলাম, কিন্তু কষ্টটা বুঝি নাই, কাজ করার পর বুঝতেছি ওজন মনে হয় একটু কমবে। রেগুলার যদি স্নো হয় তাহলে আর আলাদা ডায়েট কন্ট্রোল করা লাগবে না, এই স্নো ক্লিন করে করেই দেখা যাবে যে আমাদের ওজন কমায় ফেলতে পারছি। এখন একটু সামনে দিয়ে দেখাই ক্লিন করার পরে কি অবস্থা। তখন তো দেখলেন যে কি অবস্থা ছিল। কালকে তো একবার ক্লিন করছি, কালকে প্রায় 2 ফিট স্নো ক্লিন করছি আমরা। কালকের স্নোটা একটু ইজি ছিল, কারণ কালকে মানে একদম ফ্লাফি, তখনও ভিজে নাই স্নোটা। এখন যেটা হয়েছে যে ওই রাতে বৃষ্টি হয়ে এই স্নোগুলো, রাতেরগুলো তারও স্নো হয়েছে, বৃষ্টি হয়েছে, হয়ে ভারী স্নো হয়ে গেছে। তো নর্মাল হালকা স্নো ক্লিন করা অনেক ইজি, ভারী স্নো ক্লিন করা প্রায় 2 গুণ 3 গুণ এক্সট্রা কাজ, পরিশ্রম দিতে হয়। তো আমি একটু সামনে দেখাই যে ক্লিন করে কি করলাম, একটু ভালো লাগতেছে যে অ্যাটলিস্ট কাজটা শেষ হয়েছে।
স্পোর্টস ক্লিন, কোনো স্নো নাই, ভেজা ভেজা থাকবেই কারণ এখানে কারণ এখানে লবণ দেওয়া হয়েছে। গাড়ি ক্লিন, গাড়ি দেখা যাচ্ছে, পাশের পাশের গাড়িও ক্লিন দেখা যাচ্ছে। গাড়ির ছাদে অল্প একটু স্নো আছে, ওটা আমি কিছু করতে পারি, কিছু হবে না, বলে যাবে। সিঁড়িগুলো ক্লিন হয়ে গেছে, দেখেন এখানে এখানে প্রায় এখনো মানে পুরা 2 ফিট এখানে, একটুক জায়গা তো 2 ফিট, আর এখানে যে এই জায়গাগুলো আছে এগুলো তো আরো বেশি। আমি হিসাব করতেছি আমার হাইটের সাথে আমার প্রায় বুকের কাছেই চলে আসছে। আমি বেশি লম্বা না, তারপরেও এখানে প্রায় 4 ফিটের উপরে স্নো জমছে আর কি। এগুলো হচ্ছে গিয়ে এই ড্রাইভওয়ের জায়গাগুলো খালি করাতে এগুলো সব এখানে সব শোভন করে রাখা হয়েছে। এই শাবলিং করা ইজি না। এখন হচ্ছে আমাদের ড্রাইভে এরকম আছে, এই যে একটু জমে আছে, এগুলো সমস্যা না, এগুলোতে গাড়ি চলে যেতে পারবে। আর এটাতে লবণ দেওয়া আছে, সো লবণ দেওয়াতে যেটা সুবিধা হবে, এটা অটোমেটিক গলে যাবে। আর দেখেন পুরো ট্রেঞ্চের মতো, এটা হচ্ছে সাইড ওয়াক। এটা হচ্ছে কি আমাদের রেগুলেশন হচ্ছে গিয়ে সিটি, যে হাঁটার জায়গাটা ক্লিন করে রাখতে হবে। আর যাই ক্লিন না করি আর না করি, মানে যে ড্রাইভার যদি ক্লিন নাও করি প্রবলেম নাই, কিন্তু সাইড ওয়াক যদি ক্লিন না করি তাহলে ওইটা আর কি ওরা ফাইন করে দেবে, টিকিট দিয়ে দেবে যেটা বলে। তো মোটামুটি এগুলো গাড়ির উপরে নিচে যা ছিল সব ক্লিন করা হয়েছে। ছাদেরগুলো দেখলাম পড়ে গেছে কি বাতাসে, এখন সামনেও রয়ে গেছে কিছু, ওগুলো আমি করিনি। গাড়ির সামনে এটা আমার ব্যাকেরে যাওয়ার রাস্তা, এখানে এখনো আছে, এটা ধরি নেই কারণ এখানে আমার যেহেতু যাওয়া হবে না, আমার পিছনে দরজা আছে, ওই দরজা দিয়ে চলে যেতে পারবো। তো আপাতত এখান দিয়ে আর কিছু ক্লিন করা হয়নি। তো এখানে দেখেন কি অবস্থা, পিছনে এটা যতদিন না গলবে ততদিন পর্যন্ত এই পাশে আর যাওয়া যাবে না। তো মোটামুটি এ হচ্ছে অবস্থা। যেসব জায়গায় আসলে এরকম স্নো হয়, এটা একটা খুব কঠিন মানে অভ্যাস হয়ে যায় আসলে সবার। অনেকে মনে করে যে এসব জায়গায় থাকার চেয়ে অন্য কোথাও চলে যায় যেখানে স্নো হবে না, কিছু হবে না। প্লাস মাইনাস দুটাই আছে, কারণ চিন্তা করে দেখেন এই স্নো দেখতে কিন্তু খুব মজা, তাই না? এখানে বাচ্চারা তো কালকে খেলবে, এখানে স্নোম্যান বানাবে, চারদিকে সাদা থাকবে, দেখতেই অন্যরকম মজা লাগে, শান্তি লাগে। আর রাতের বেলা দেখাইছিলাম না যে কীরকম গভীর রাতেও মনে হবে যেন সকাল হয়ে গেছে, এত চারদিকে সাদা আলো থাকে। ও আচ্ছা, আমার ওয়াইফ সাইড দিয়ে, আচ্ছা আমার সাইড দিয়ে আমার ওয়াইফ বলছে যে বছর নাকি স্নো হয় সেই বছর নাকি ফসল ভালো হয়। সো আশা করি আমরা সামারে এবার ফসল ভালো হবে আমাদের, দেখা যাক। এটা একটা আপনাদেরকে দেখাবো যদি আমাদের ফসল ভালো হয়। এবার মার্চের থেকেই প্ল্যান আছে যে এবার ফসল লাগানো শুরু করবো আমাদের ব্যাকইয়ার্ডে, আবার আপনাদের সাথে আবার শেয়ার করব। তো এই আর কি আপনাদের দেখালাম জাস্ট আমাদের কি অবস্থা হইলো এবারে স্টর্মে। আমি জানি বাংলাদেশে সহ অনেক দেশেই যারা আছেন তারা নিউ ইয়র্কে স্টর্মের কথা অনেকেই শুনছেন, অনেকের সবারই আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এদিকে থাকে, তো টুকটাক সবাই শুনছেন। তো একটু দেখালাম আর কি আপনাদের সাথে। তো আজকে এ পর্যন্তই থাক, ইনশাআল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে আবার। আল্লাহ হাফেজ। Yeah. Imagine if I go on. Ow! Oh no. Are you stuck? Oh. এটা আমাদের লাঞ্চ No. না, জাস্ট কিডিং। এটা লাঞ্চ না, এটা এখন বাইরে থেকে স্নো এনে আমার ছেলে খেলতেছে এটা দিয়ে।